ଗୋଟେ ବାଇଗଣ ଅଛି, ଆକୁ ନେଇଯାଉଛି ଛିଣ୍ଡେଇ ଦେଇକିନା ତରକାରୀ କରିଦେବା, ଟିକେ ସନ୍ତୁଳେଇ ଦେବା। ଆଉ ସବୁ ଅଛି ସେ ଯେଉଁ ସଂକ୍ରାନ୍ତି କି ଆମର ଏ ପଣା ସଂକ୍ରାନ୍ତି ବେଳେ ଯାଇକି ମାଆଙ୍କ ପାଖରେ ସାତ ଆଠ ଦିନ ରୁହନ୍ତି ଆସିଲେଣି। ତ ମୁଁ ଅନିକା ବୋବୁ ପାଇଁକି ରେଡ଼ି ହେଇକିନା ମୁଁ କରିଦେଉଛି। ଡେରି ବି ବହୁତ ହେଇଗଲାଣି ଖାଇବ ବୋଲିକିନା, ସାତଟା ପନ୍ଦର କୋଡ଼ିଏରେ ଗଲେ ବି ଚଳିବ। ପୁରା ଆଜି ଡ୍ରିଲ୍ ଅଛି, ଡ୍ରଇଂ ଅଛି, ଯେ କେ ଜି କ'ଣ ଗୋଟେ କହିଲେ ସେଟା ଗୋଟେ ଅଛି। ତ ମୁଁ ତା ଡ୍ରଇଂ ଫ୍ରଇଂ ସବୁ ଖାତା ସବୁ ସୁଜି ମିଠା ସୁଜି ପକାଉଛି। ବୁବୁ ଏଇଟା କାହିଁନି କିନ୍ତୁ ତାକୁ ଦେବି ଖାଇବାକୁ, ଟିକେ ତେଲ ଟିକେ ପକେଇକି ତେଜପତ୍ର ପକେଇ ଦେଇଛି, ତାକୁ ଏଇଟା କରିଦେଇ ତାକୁ ଯିବି ଡାକିବାକୁ। ସକାଳୁ ବୁବୁକୁ ପଠାଇ ଦେଲି, ଏଠି ଗୋଲୁଆ ନଣ୍ଡୁଆ ଖାଉଛନ୍ତି ସୁଜି ମିଠା ସୁଜି। ଭଲ ଲାଗୁଛି ପୁଅ? ଗୋଲୁଆ ବାଏ ବାଏ କରିଦିଅ ଅପାଙ୍କୁ, ବାଏ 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 ବାଏ। ଆଖି ମାରିଦେଲା, ଆଖି ମାରିଦେଲା, ଆଖି ମାରିଦେ ଇଲେ ମଧ୍ୟ ନା ଆଖି ମାରିଦେଉଛି। ସାଇଲି ସୁଜି ଖାଉଛି। ତ ଫ୍ରେଣ୍ଡ ଏତେ ଜୋର ବ୍ୟସ୍ତ ଥିଲି, ଘରେ କାମରେ ବ୍ୟସ୍ତ ଥିଲି, ମାନେ ବ୍ୟସ୍ତ କଣ, ସକାଳୁ କାମ ଧନ୍ଦା ପୂଜାପତ୍ର, ସକାଳୁ କାମ ଧନ୍ଦା ସାରି ପୂଜାପତ୍ର ସରି ସାରି ସାରିଲା ପରେ ଏଇକିରେ ସଉଦାପତ୍ର ଦବାଦବି କରୁଥିଲି। ତାପରେ ଖରା ଯେଉଁ ଭଳିଆ ହେଉଛି ଯେ ବାବା ଘରୁ ବାହାରି ହେଉନି ଖରା, ତା ଦେହରେ ପାଲ ପୁରା ତାତି ଯାଉଛି, ଏଠି ଠିଆ ହେଇ ହେଉନି। ଆଉ ଘରେ ସେ ତାଙ୍କର ଫୋନ୍ କ'ଣ ଆସିଛି, ସେ ତାଙ୍କର କଥା ହେବାରେ ବ୍ୟସ୍ତ, ସେ ତାଙ୍କର ଏଡିଟିଂ କାମରେ ପୁରା ବ୍ୟସ୍ତ ଅଛନ୍ତି। ତ ସେ ତାଙ୍କର ବ୍ୟସ୍ତ ବ୍ୟସ୍ତ ବ୍ୟସ୍ତର ଦିନ ତାଙ୍କର ଚାଲିଛି। ମୁଁ ମୋର ବି ଅବିକା କାମ ଧନ୍ଦା କିଛି ସାରିନି, ମୁଁ ଖାଲି ଜଳଖିଆ ସୁଜି ଯେଉଁ କରିଥିଲି ବୋବୁ ପାଇଁକି, ବୋବୁକୁ ଟିଫିନ୍ ଫିଫିନ୍ ଦେଇଦେଲି, ସେ ତାର ଖାଇ ପିଇକି ସ୍କୁଲ ଯାଇକି ପୁଣି ଆସି ସାରିଲାଣି ଏଗାରଟା ବେଳେ। ସେ ଆସିକି ସେ ମଝି ନାନା ଘରେ ତାଙ୍କର ବସିକି ସାଇଲି ଫାଇଲି ସବୁ ଖେଳୁଛନ୍ତି। ତ ମୁଁ ସଉଦାପତ୍ର ପୁରା ବ୍ୟସ୍ତ ଥିଲେ, ମୁଁ ଯାଉଛି ଆଉ ମୁଁ ଜଳଖିଆ ବି ଖାଇଦେଇଛି, ଖାଇଦେଇକିନା ମୁଁ ଯାଇ ଭାତ ବି ବସେଇଦେଲି। ମୁଁ ନାଇଁ ଏପଟେ କାମ ହେଲା ବେଳକୁ ଭାତ ଲେଟ୍ ହେଉଛି, ଛୁଆଟା ମୋର ଖୋଜୁଛି ଖାଇବା ପାଇଁକି। ତ ମୁଁ ଯାଉଛି, ସାଗରବାବୁ ତାଙ୍କୁ କ'ଣ ଗପୁଛନ୍ତି କ'ଣ ରାନ୍ଧିବି, ଯେହେତୁ ଆଜି ଶନିବାର, ଆଉ ଶନିବାର କାଲି ଆଉ ବୋବୁର ବି ସ୍କୁଲ ନାହିଁ, ଆଜି ପାଠ ତାକୁ ରାତିରେ ବସି ପଢ଼େଇବି। ବହୁତ ଟେନସନ୍ରେ ବି ରହିଯାଉଛି ମୁଣ୍ଡ ମୁଣ୍ଡ ଏପଟେ ସେପଟେ ହେଲାଠୁ। ତ କ'ଣ କରିବା, ଖରା ଯେମିତିଆ ହେଉଛି ମନ କିଛି ଭଲ ଲାଗୁନି। ତ ଯାଉଛୁ କ'ଣ ରାନ୍ଧିବି, ଭାତ କରିଦେଇଛି କିଛି କରିବିନି, ଖାଲି ଆଳୁ ବାଇଗଣକୁ ସନ୍ତୁଳେଇ ଦେବି। ଚାରିଟା ପାଞ୍ଚଟା ବେଳକୁ ପଛେ କ'ଣ ରାନ୍ଧିବି, ମାଆଙ୍କର ଯେହେତୁ ଶନିବାର ତରକାରୀ ପକାରୀ କରିବା ପାଇଁ ଯାଉଛୁ, ଖାଲି ସନ୍ତୁଳା କରିଦେବି। ସନ୍ତୁଳା କରିବାକୁ ହେଲେ ବାରି ଚାରି ଖରାରୁ ଯିବାକୁ ପଡ଼ିବ ବାଇଗଣ ତୋଳିବାକୁ। ତ ବାଇଗଣ ଏଠି ଗୋଟେ ଅଛି, ଗୋଟେ ନେଇଗଲେ ବି ହେବ ମୋର। ଗୋଟେ ବାଇଗଣ ଅଛି, ଆକୁ ନେଇଯାଉଛି ଛିଣ୍ଡେଇ ଦେଇକିନା ତରକାରୀ କରିଦେବା, ଟିକେ ସନ୍ତୁଳେଇ ଦେବା। ଆଉ ସବୁ ଅଛି ସେ ଅଦା ରସୁଣ ଗୋଟେ ବିଲାତି ଥିଲା, ବିଲାତି ପୋଡ଼ି ଦେଇଛି ଆଉ। ତ ଏଇଥିରେ ମୁଁ ପାଣି ପୁରେଇ ଦେଇଛି, ଫୁଟି ଫୁଟି ତାର ତରକାରୀ ହବ, ବଢ଼ିଆ ଲାଗିବ ସନ୍ତୁଳାଟା, ପାଣି ସନ୍ତୁଳାଟା ଏଥିରେ ହଉଥାଉ। ବିଲାତି ପୋଡ଼ିଦେଲେ ହେମନ୍ତ ସାର ଚଟଣ କରିଦେବା। ଫ୍ରେଣ୍ଡ ଏତେ ରୋଷେଇବାସ ଟିକେ କଲାଠୁ ଦେହ କ'ଣ ହେଉଛି, ଆସିକି ଗଡ଼ି ଯାଇଛି। ସେ ସାଗରବାବୁ ତାଙ୍କୁ ଗପୁଛନ୍ତି, ସେ ଗପ ଚାଲିଛି। ତପନ ବାବୁ ଆଜି ଫୋନ୍ ମାରିଛନ୍ତି, କଥା ହେଉଛନ୍ତି। ତ ମୁଁ ଏପଟେ ଆସି ଟିକେ ଗଡ଼ି ତଳେ ହେଉଛି। ଏଠି ବାଜିଗଲାଣି 2:15, ମୋର ରୋଷେଇ ଖାଲି ଭାତ ସନ୍ତୁଳା ଆଉ ବିଲାତି ଚଟୁଣି ସନ୍ତୁଳା ସବୁ ରେଡ଼ି ହେଇଯାଇଛି। ସାଗରବାବୁ ଯାଉଛନ୍ତି ଗାଧେଇବ, ଗାଧେଇବ ହଁ, ଟିକେ ଦେଲେ ସେ ବତ ଟିକେ ଗାଧେଇ ପଡ଼ନ୍ତୁ ବିଚାର ଖରା। କେତେ ଆମେ ଖାଇବା, କେତେ କ'ଣ କରିବା, ମୁଁ ତ ସେବା କରେ, ଆପଣ ମାନେ ଜାଣୁଥିବେ ଦେଖିବା। ଚାଲ ସେ ବିଚାରା ଗରମରେ ସେମାନେ ଶୋଇ ପାରୁନାହାନ୍ତି ନା। ତାଙ୍କୁ ଖୋଲିଲେ ସେ ପଶିବେ, ସେ ଛନ୍ଦି ହେଇଯାଇଛନ୍ତି। ତାଙ୍କୁ ଖୋଲିକି ଟିକେ ପୁରେଇ ଦିଅ ପାଣି ନେଇ ଆଇଲ,
ବିଚାରା ସିଏ ଗରମରେ ବି ରହିପାରୁନାହାନ୍ତି। ହାକୁ ରଖିଦେ, ସେ ତାର ଆସିବ। ହଁ জরি টেঞ্চি দে সব যাক, জরি কেঞ্চি দে। সে মানের যে কুণ্ড নাই, সে কুণ্ডর পুরো দেওয়া কুণ্ড কুণ্ড। গাধেইবে মাপাই যাচ্ছি পানি ভর্তি করবি, কিন খরা যেভাবে হচ্ছে সে আসলে গাধেইবে, তো যাচ্ছি পটাপটি তাঁর পানি ভর্তি করি আসি। সো ফ্রেন্ড, বর্তমান তো দ্বীপর সময়, বুবু তো এটি ড্রেস পিধি না, নুবুড় হয়ে তার বইছি। আর বর্তমান ভাই মতো পখাড় দেব রে ভাই, হ্যাঁ মতো পখাড় দে, আউ তো কিছু দেয় না, অল্প টিকি পখাড় মতো দিয়ে দে। না সব দেখা যাচ্ছি, পুয় তো ইয়ে কর না, কোণ সব চটুনি ফটুনি কবিতা করে রখিছি। তাহলে ভাত চিপুড়ি দিয়ে দিলু, সে তার খাও থাও খালি ইয়ে আইসা খোঁজুছি, কোণ আকু করা হব কিছু বুঝি পারু নাই। আর বুবু তো এটি রয়েছে তার খোলা বডি রে পুরা নুঙ্গুড় নুঙ্গুড় হয়ে রয়েছে, আর কোণ করিয়া। হ্যাঁ রে ভাই, তুই দে আমি কোণ বাইগণ চটুনি গোটা কলুন, ভজা টিকে করদেলু, কোন সে জুকিয়া দেব, বুবু খোই দিয়ে হলা, বুবু তো নঙ্গু হয়ে বইছে, আর কোন করিয়া। রুচিব নাই ফ্রেন্ড, দেখ এ টিকে টিকে খাউছি কিন্তু রুচিব নাই তা দ্বারা, পুরা ঝরকা ফরকা বন্ধ, ততলা গ্যাস সব ঘরে পড়ছে। চল সেটি বস, কভাট বন্ধ হয়ে গলি রে ভাই, ইয়ে বুবুর নূন্য ভিড়ি নেছি, মু ইয়াড় বসি যাচ্ছি। হ্যাঁ বুবুর ইয়ে নূয় মডেন সিন দেখ, চল খাইবা দিয়ে আরম্ভ কর। ঝরকা ফরকা সব দিয়েছে, কিন্তু না খরা গরম যেমনি হচ্ছে, বুবুর তো বাপার শোয়েছেন, এটি টিকি না গড়াই তড়াই গেলি, তাতে তো শনিবার মাকে অরুয়া খেয়া হব, তো যাচ্ছি রুটি ফুটি করবি, রুটি ফুটি করি, আরার ভারি হয়ে বহু কষ্ট লাগুছে। অবিকা বাজিলা 5টা বাজে 15 মিনিট আছে, যাচ্ছি পটাপট কাম সারি। এটি আমার গছ বাইগণ গুলো কেতে সব পোক হয়ে যাইছে, তো তাকে ভাজি বলে সব বাছি বাছি রাখছি, অটা পটা চকড়ি রুটি ফুটি সব সেটি করি থই দিয়েছি, সেমি চা ফা সব করেছি। আর ঘর দুয়ার মো যাত্রা তো দেখুন, ঘরকু যাত্রা পরে কিছু কাম সরি, এটা সৌদা দেওয়া লেট কাম হয়ে যা, রোষেই লেট হয়ে যাচ্ছে, সেপটে
6:30 আসি হেলানি কেতবে কো কাম করি বেগরে গরম দে গরম কথা কহিলে ন সরে আউ আউ এসব যাত্রা হয়েছে সঞ্জ কেতবে দেবি অবিকা বাজিলা 6:30 6:30 হলে কাম মোর সরুনি একরে সে ভজা বসাই দেখে ঘর কাম সরে 7টা বাজে আর সঞ্জ আউ দেই পারিবি নি কেন দুনিয়া কাম পড়ছে ঘর তো সব সজড়া হয়নি সঞ্জ কেতবে দেবি অলেবি কেতবে সন্ধ্যা হয়েগলানি আসে দেখ হয়েগলানি দেখুন সঞ্জ পুরা হয়েগলানি তুমি এটি কাটি দিয়ে বড় বড় ভজা বসাই দিয়ে মা গা তাঙ্কর কাম সরিগলানি ফ্রেন্ড এটি মাকে যাইকি দৌঁচি খাইবাকে তো এটি মোট ভজাটা বসাইছি আলু বাইগণ ভজা আলু বাইগণ ভজাকে সাদারে পুরো মাটিবি এসব মজা ধরে চাহা পুরো মাকে যাই দেবি দেখুন্তি 7:40 আসি এলানি ঘর ঘর তথাপি সজাড় সজাড় দিয়ে ঘর ফর সব ফটো ফটো সজাড় দেলি তো মানে কালি বহুত গোটে বড় দিন আমি তো যে টাইমটা আমি অনাইলু মাঙ্ক টাইম বি পড়ে আসলি ইয়ে তাকে কতিকে যা টাইম বি পড়ে আসলি ইয়ে তাকে যাবে এই যে সংক্রান্তি কি আমার এই পণা সংক্রান্তি বেলা যাই মাঙ্ক পাখে 7-8 দিন রুহতি তো ইয়ে সেটি রহবে তো রহবে মানে কোণ আজ কালি যাবে পুরী কালি পুরী যাবে সে আজ ফোন নাই সে যাই সে মন্দিরক সে কালি যাবে পুরী কালঠু আসিকি সে সেইয়াড়ে হি রহবে আঠি আসবে না না খিয়া পিয়া সব সেই মন্দিরে হব 7 দিন যে 14 তারিখ পর্যন্ত সংক্রান্তি পর্যন্ত টোটাল আমার ঘরে কিছু খাইবে না না পিবে না কেবল আসবে ঘণ্টা ঘণ্টা রাত্রে কেবল সে তাঁর তলে শোবে কেন মো মা পু আমার একলা যাবে সে তাঁর তলে শোয়ে তা ফোন পড়াতে উঠি সকাল উঠি গাধি পাতে 5-7 পড়াইবে তো কাহিঁকি না সে তাঁর মু বাহ তো সে আগুরু মু বাহ নথবা আগুরু সে হি তাঁর এই কামটা চালিয়ে আসছে তো মু কৌশি কাম বাধা দিয়েনি সংক্রান্তি যেহেতু তো কালি সে যাবে তো সেইপা কি মনরে গোটে ভাবনা পশিলা যে না সবু বর্ষ ঘর ফর ছড়াঝড়ি করে ধুয়াধুই করে মোর আজ টোটাল মন না তো অপেক্ষা মুব ঘর ঘর সজাড় দেবি কাল সকাল পাইলে মানে উঠবে আগে ঘর ফর ধোবি সে পুরী যাবে সকাল তো মু সব উঠিকি আগে সব কাম ধা সারিদেলে কালি সকাল সব ঘর ফর ধুই থাই দেবি মো টেনশনটা যাব মেন আমার সব সংক্রান্তি সবুলে ঘরটা হি ধুয়ে ঘর ফর ঝাড় দেবি বিছানা বিছানা লোক সব সফা সুফা করে পুরা সফা সুতরা হয়ে রকে ঘর ঠাকুর ফাঁকর সব সজাসজি করে পুরা সফা সুতরা অবিকা আমার ঘরে আইস পাইস পশিবনি কেবল আমি সাদা খাইবা তো মু আমি কালঠু আইস ছলু আইস পাইস পশিবে না আমি ঘরে সে তো সিয়াড়ে খাইবে মোর একেলে আমি মা পূজাকে খাইবে তো ফ্রেন্ড যাচ্ছি আগে ফটাফট কাম সাথে আপনার সাথে ভেট হচ্ছে তো মো আখি লাগি যাচ্ছে নিদর দেখুছেন 7:30 হলানি মোর কৌশি কাম সরিনি আর সঞ্জ বি মুপারিনি ঘরের দুনিয়া কাম পড়ে যাচ্ছি আহি লুতাপটা বি আছে যাচ্ছি তাকে সব মড়াইকি রখিদেবি কাল সকাল সব পচাপচি করবি তো তাকে ফটাফট কাম করে আপনার সাথে ভেট হচ্ছে তো সব সফা হব তাকে অলগা রখিছি কাছিয়াপি আমি সব পরিবা ফুড়া কাটিলি এইসব বাসন কোসন সব সজা সজুড়ি দিলি লুগাপটা সব সজা সজুড়ি দিলি এপটে সব সফা লুগাগুলা সব যেতে অছি তো ফ্রেন্ড সব কাম সরিলা টিকে গাধোই পাধি আসি বসিনি তো গোটে বরা খাওছি না দেলে বরা যে ঘর পর সবু এনে পোছিলি সফা সফি কর পুরা সফা সফি পোছা পোছি করিদেলি ফ্যান টিকে চলাইকি শুকাইছি তো মু এই দুইটা গামছা সফা করি শুকাইছি অবিকা এটি পানটা দা নিগুড় থাও তো ফ্রেন্ড দেখন্তু বাঙ্কুয়াটা এটি আইলেন্ডটা জলদি খাউছন্তি বসিকি রুটি সিমেই আউ ভজা বাঙ্কুয়া দা ভজা রুটি সিমেই কেমতি লাগুছি ভাল নাই কোন বনাউছ কবি জানা তুমি